এক সময়ের কথা, এক ছোট্ট গ্রামে থাকত রোবো নামের একটা ছেলে। সে খুব কৌতূহলী আর স্বপ্নবাজ ছিল। সে খেলাধুলার জন্য বাইরে যায়, তখন সে আকাশে রংধনু দেখতে পায়। ওয়াও, আজকের আকাশটা কত সুন্দর! ওই যে রংধনুটা দেখো। রোবো আকাশের দিকে তাকিয়েছিল মুগ্ধ হয়ে। হঠাৎ পেছন থেকে এক অচেনা কণ্ঠ শোনা গেল। কে কে বললে? টুকু, আমি টুকটুকু, ভবিষ্যতের রোবট। আমি তোমাকে এক জাদুর যাত্রায় নিয়ে যাব। রোবো ঘুরে দেখে এক ছোট্ট রোবট টুকটুকু, চোখে আলো ঝলমল করছে। তুমি কি রংধনুর দেশে যেতে চাও, রোবো? সত্যি? চল, এক্ষুনি চল। রোবো আর টুকটুকু উড়ন্ত স্কুটারে চড়ে আকাশে উড়তে শুরু করল। ওয়াও, নিচে গ্রামের মাঠ, নদী, গাছ সব ছোট ছোট লাগছে। ওরা নেমে পড়ল এক জাদুর জঙ্গলে। রোবো, আজ আমরা প্রকৃতির আসল রহস্য জানব। সত্যি? সে দেখল গাছেরা কথা বলছে। গাছ গভীর কণ্ঠে, রোবো, তোমরা মানুষরা আমাদের কেটে ফেলো কেন? আমরা তো তোমাদের বন্ধু। দুঃখিত গাছ ভাই, আমি জানতাম না তোমরা এত কষ্ট পাও। আমি প্রতিজ্ঞা করছি, এখন থেকে গাছ লাগাবো। তারপর তারা গেল এক নদীর ধারে। নদীটা মলিন আর দুঃখী। নদী কান্নার সুরে, আমার জল কেউ ভালো রাখে না, সবাই আবর্জনা ফেলে, আমি শ্বাস নিতে পারি না। আমি তোমাকে পরিষ্কার করব নদীমা। রোবো আর টুকটুকু নদীর আবর্জনা পরিষ্কার করে দিল। ধীরে ধীরে জল ঝকঝকে হয়ে উঠল। নদী অনেক আনন্দে, ধন্যবাদ রোবো, তোমার জন্য আমি আবার বেঁচে উঠলাম। তারা পৌঁছালো রংধনুর রাজ্যে। চারদিকে আলো, ফুল আর হাসি। রংধনুর রাজা, গভীর কিন্তু কোমল কণ্ঠে, রোবো, তুমি প্রকৃতিকে সাহায্য করেছ, এজন্য তোমাকে এক জাদুর উপহার দিচ্ছি। রাজা, যেখানে এই বীজ পুঁতবে সেখানেই ফুল ফুটবে, পাখি গান গাইবে। ধন্যবাদ রাজা মশাই, আমি এটা আমার গ্রামে লাগাবো। রাজা রোবোকে দিল এক জাদুর বীজ। রোবো ফিরে এলো তার ছোট্ট গ্রামে। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে। দেখো, এই জাদুর বীজ। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে। রোবো বীজটা মাটিতে পুঁতে দিল, আর সঙ্গে সঙ্গে পুরো গ্রাম ভরে গেল ফুলে ফলে, রঙে গন্ধে। আকাশে আবার দেখা দিল রংধনু। দেখো রোবো, গাছ ছাড়া পৃথিবী টিকে থাকবে না, তারা আমাদের অক্সিজেন দেয়। দেখলে রোবো, প্রকৃতি তোমাকে ভালোবাসছে। আমার সময় শেষ রোবো, মনে রেখো, প্রকৃতিকে ভালোবাসো, তবেই পৃথিবী বাঁচবে। আমি প্রতিদিন গাছ লাগাবো আর প্রকৃতিকে যত্নে রাখবো। বিদায় টুকটুক, আবার দেখা হবে। এভাবেই রোবো আর টুকটুকুর জাদুর যাত্রা শেখায়।